ওই যে ওটা কি ওটা কোন ফ্লাইট মাম্মি? ওটা জাপানের একটা ফ্লাইট। ওটা জাপানের ফ্লাইট যে দেখে শুনে হবে জাপান যে হ্যাঁ এটা আবার কি ফ্লাইট? এটা এমিরেটস দুবাই ফ্লাইট। পড়ো না, লেখা আছে তো এমিরেটস, কি স্পেলিং আছে পড়ো। EMI। না ওই ফ্লাইটটা বলছি না তো, এটা দেখো, বলছি এই সাইডটা এটা কত বড় ফ্লাইট দেখো শুধু। বুঝেছো? আমি মানে অনেক বড় ফ্লাইট, এটা এমিরেটস এর ফ্লাইট। তো কি হচ্ছে ভালো, আমরা আসি না এমিরেটস দুবাই। আমরা তো এমনি যাই দুবাই ফ্লাইট। মামা এটা কি নতুন ফ্লাইট? JLAL? এটা আমি জানি না কোথাকার, দেখতে হবে। জেল ফ্লাইট, তোমার নামটা হচ্ছে জেল। पापा मैं पायलट से मिलूंगी। ठीक है। हाँ मैं ओमान पहुंच जाऊंगी। मुझे मैं ओमान पहुंचूंगी। नहीं लेट होगा, हम लोग को जाना होगा। देखो फिर बात फिर कभी। আবার সেই ছোট ফ্লাইটটাই যাবো? হ্যাঁ না, এটা বড় আছে। আমরা we will go in Oman here flight.